নেওয়াইমু কেমনে জানি না, এদিকে জেলা স্পিড আর কি দৌড়াই দিবেন পুরো ফুল স্কুলে মানে। আপনারা দেখছেন শিলচর পাবলিক স্কুল রোডে আজ ভোর 3:30 থেকে 5টার মধ্যে পুরো এলাকা ভরে এবং অনেক স্রোতে নদীর মতো স্রোত বইছে এই রাস্তা দিয়ে। বাইক তো বাইক করতে পারছে না। এদিকে আমার ক্ষমতা নেই, এদিকে আমার